ভিউয়ার্স, কেউ আজকে শাওয়ার নিতে চাচ্ছে না। কেউ বলতে এখানে পাখি দুটোকে বোঝানো হয়েছে। কোনো অবস্থাতেই আজকে পানিতে নামছে না। কেন? তার মানে রাতে বৃষ্টি হয়েছে, ঠান্ডা। সেই ঠান্ডাটার থেকেই ওরা বোধহয় আজকে এই সিদ্ধান্ত নিয়েছে দুটোর একটিও নামছে না। বলেন তো দেখি, ওদের আজকে শাওয়ার নেওয়ার পালা। কি করি? আমার এই হলুদ দুষ্টটা তো আরো বেশি দুষ্টুমি করছে। ওকে অনেক হাতে পায়ে ধরলাম, কত কিছু করলাম, রে বাবা একটু শাওয়ারে নাম নাম না, গান শুনিয়েছি একটা, তারপরেও কোনো কাজ হয়নি। তা এখন চিন্তা করছি ওকে কি করা যায়। ওকে কিছুক্ষণ রোদে রেখে দেই, একা একাই শাওয়ারে নামবে। এটাই হচ্ছে ভালো বুদ্ধি। এর থেকে ভালো বুদ্ধি আর ওদের আজকের জন্য নেই। এই যে কেউ আমার দিকে তাকায় না। এলভিনো, এলভিনো, দেখছেন?